श्री गणेशाय नमः। শহরে পরপর টানা 4টে বোম ব্লাস্ট, কিন্তু কারা করছে এই সব এখনো অজানা পুলিশের কাছে। গুড মর্নিং স্যার। বাদশা খান সম্পর্কে কোনো খবর পেলে? না স্যার, বাদশা খান সম্পর্কে এখনো কোনো খবর পাওয়া যায়নি, কিন্তু স্যার এই কেসে যে কজন অফিসারকে আমরা অ্যাপয়েন্ট করেছিলাম তারা কেউই এখন আর বেঁচে নেই। দে অল আর মার্ডার্ড। ঠিক আছে, তোমায় আমি একটু পরে করছি ফোন, দাঁড়াও। ওকে স্যার। ইয়েস স্যার। তুমি প্রায় 1.5 বছর ধরে কেসটা হ্যান্ডেল করছো, এখনো কোনো খবর নেই কেন? স্যার আর একটু টাইম দিন। অনেক টাইম দিচ্ছি, আর টাইম না, তোমার দ্বারা এটা হবে না। এই কেস একমাত্র একজনই হ্যান্ডেল করতে পারবে। কামিন ঢুকতে ঢুকতে এত কিছু করে ফেললো, না জানে পরে কি হবে। না না, টেক ইউর সিট, কাজের কথা আসা যাবে একটু। সো কেসের ব্যাপারে কিছু জানতে পারলে? না, এখনও সেরকম কিছু পাইনি, তবে আশা করছি যত তাড়াতাড়ি সম্ভব এটা জানতে পারবো। ঠিক আছে, আমি তোমাকে কয়েকটা জিনিস মেল করে দিচ্ছি আর একটা পেন ড্রাইভ দিচ্ছি, জিনিসগুলোকে ভালো করে একটুখানি ঘেঁটে দেখো। ওকে, তাহলে রাতের মধ্যে পাঠিয়ে দেবেন, সময় তো খুবই কম। যত তাড়াতাড়ি পাঠাবেন আমার সুবিধা, আপনারও সুবিধা। আর একটু সাবধানে থেকো, কারণ এই কেসে যে কজন অফিসারকে আজ অব্দি অ্যাপয়েন্ট করা হয়েছিল মার্ডার সবাই, আন্ডারওয়ার্ল্ডের সাথে কানেকশন আছে এই কেসে। সো বি কেয়ারফুল। এই দুনিয়ায় তো সবাই স্যার ওয়ার্ল্ডের আন্ডারেই থাকে, আর আন্ডারওয়ার্ল্ড কি। আর একটা কথা মনে রাখবেন, আপনি আমাকে যেটা করতে বারণ করবেন সেটা আমি বারবার করব, আর করে এটার প্রমাণ আপনাকে পাঠিয়ে দেব। চললাম আজকে। ও স্যার, একটা ভালো কথা বলছি, রাতে ঘরে মশা টশা কামড়াবে না তো? যে কেসে কাজ করতে এসছো গুলিও খেতে হতে পারে, তাই মশা যদি কামড়ায় সহ্য করবে। আজীব ছেলে তো, হয়তো একে দিয়ে কাজ নেই। হ্যালো স্যার, এই কেসটা স্টার্ট হয়েছিল 2018 সালে।
যখন প্রথম এই কেসের দায়িত্বে যে ছিল তার নামটা পরিষ্কার না, কিন্তু তথ্য বলছে যে তাকে কোনো একটা ধারালো অস্ত্র দিয়ে মারা হয়েছিল। 2019 সালে যে এই কেসে এসেছিল তার নাম রাকেশ দত্ত। যারা মেরেছিল তাদের সেরম কোনো প্রমাণ স্পট থেকে পাওয়া যায়নি, তবে একজনের একটা ফোন পাওয়া গেছিল এবং সেই ফোনটা যে কিনেছিল তার ঠিকানাটা আমি জোগাড় করেছি এবং আজকে রাতের মধ্যেই আমি তার বাড়ি যাব, গিয়ে এই গেম স্টার্ট করব। কে তুই? কে আমাকে ধরে নিয়েছিস কেন? তুই জানিস আমি কেন তোকে এখানে ধরে নিয়ে এসেছি? এখনো বলছি, যা জানিস বল। কিচ্ছু বলবো না তোকে, আমি কিচ্ছু বলবো না। এত সহজে তুই বলবি না। ঠিক আছে, একটু খেলা খেলি তোর সাথে, চল। হ্যালো,
এটা কি করে হলো? কোনো খবর নেই। আর এখানে যে কটা সিসিটিভি ক্যামেরা ছিল সব কটা ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু এরকম জায়গার ব্যাপারে কেউ জানলো কি করে? সেটা তো আমিও ভাবছি। আমরা সব ইনফরমেশন হারিয়ে ফেললাম আমাদের। বাচ্চা খানকে হয়তো আর অ্যারেস্ট করা হবে না। দ্য গেম ইজ ওভার। গেম এখন ওভার হয়নি। গেম তখনই ওভার হবে যখন আমরা হেরে যাব। আসল মাথাটাকে খুঁজে পাওয়া গেছে। ওয়েলকাম বস, ওয়েলকাম। তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। 4টে বম ব্লাস্ট আর এতগুলি অফিসারকে আমি মেরেছিলাম, এই বাদশা। কিরে দাঁড়িয়ে আছিস কেন? মার ওটাকে। ও তো শেষ, এবার তোর পালা। বলো হরি। তোর ভাগ্যও চাইছে না যে তুই গুলি খেয়ে মরিস। যা, তুই হাতেই মরবি আমার।
কেউ কেউ গেমে নামে শুধুমাত্র জেতার জন্য। স্যার, আমাদের ভারতবর্ষে এমন একটি গেম এসেছে যে গেমের মাধ্যমে আমাদের ভারতবর্ষে প্রতিটি মানুষের গোপন তথ্য ফাঁস হয়ে যাচ্ছে।